ঘুম থেকে উঠেই দেখছি প্রচণ্ড স্নোস্টর্ম হচ্ছে। সারা রাত ধরেই হয়েছে, এখনও চলছে। বাইরে যেমনি হাওয়া হচ্ছে, প্রচণ্ড জোরে আওয়াজ হচ্ছে, মানে স্টর্ম হলে যেরকম আওয়াজ হয় একদমই ওরকম শো শো আওয়াজ হচ্ছে। আর কন্টিনিউয়াস স্নোফল হয়ে যাচ্ছে। বাড়ির সামনেটা এরপরে নিচে গিয়ে দেখব কি অবস্থা হয়েছে। হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আমাদের এখানে আজকে স্নোস্টর্ম, সারাদিন ধরে স্নো পড়ছে, মানে তুষার ঝড়। তো অ্যাবিরও স্কুল ছুটি, স্কুল ক্লোজ করে দিয়েছে। ওর কিছু অ্যাসিঙ্ক্রনাস ক্লাস আছে, তো তার আগে সকালবেলাতেই আমরা বেরিয়ে পড়েছি একটু স্নোতে খেলাধুলা করে নিক, তারপরে গিয়ে পড়তে বসবে। প্রচণ্ড স্নো হচ্ছে। আর বাড়ির সামনেটা দেখাচ্ছি, এই যে বাড়ির সামনেটা একদম পুরো এই অবধি স্নো চলে এসেছে। আর অ্যাবি এখন মোটামুটি খেলতে নেমেছে। ওর বাড়ি থেকে নেমেই দেখছে ওর পাটা ভেতরে ঢুকে যাচ্ছে। বলছে মামা আই কান্ট। 1 ফিট মতন স্নো হয়েছে। আরও এখন অবধি দুপুর 2টো 2:30 অবধি স্নো হবে। তো আমি আর চেষ্টা করব না এখন স্নো ক্লিন করতে, একদম স্নোটা স্টপ হোক তারপরে ক্লিন করব। ক্লিন করেও কিছু লাভ হবে না, এই ড্রাইভওয়েটা আর ওয়াকওয়েটা ক্লিন করব, দিয়ে এইখানে গিয়ে জমা হবে। ওটা প্রায় 2-3 ফিট হবে আর কি। সবার বাড়িতে গাড়িগুলো দেখো, যারা বাইরে গাড়ি রেখেছে তাদের পুরো স্নো কাভার্ড। এখানেও তাই, পুরো স্নো কাভার্ড। কাল রাত থেকে স্নো হচ্ছে। হ্যাঁ, স্টেয়ার্স কিচ্ছু বোঝা যাচ্ছে না, সমস্ত এক হয়ে গেছে। আর ওই যে আমি আবার চলে গেল স্নোতে। এই যে ও বানাচ্ছে নাকি কি হ্যান্ড হেডকোয়ার্টার বানাচ্ছে। রাস্তাও বোঝার উপায় নেই, রাস্তাতেও পুরো স্নো হয়ে গেছে এখন। এই এত স্নো স্টর্ম সব কিছুর মধ্যেও আমাদের ট্র্যাশ নিতে এসেছে। আমাদের উইকলি ট্র্যাশ নেয়, তো ওদেরকে আজকে আসতেই হবে মানডেতে। হ্যাঁ, পড়ে যাবি, চল চল, অনেক হয়েছে। কি আছে, গ্লাভস খুলে চলে যাবে, আমি ভেতরে আর খুঁজে পাওয়া যাবে না। চলে এসো, ওর স্নোতে এত মজা। এই যে বাড়ির পেছনেও এই ব্যাকইয়ার্ডে অ্যাবির অনেক বল খেলনা অনেক কিছু আছে, সব স্নোতে কাভার্ড হয়ে গেছে। চারিদিকে স্নো, ব্যাকইয়ার্ডটাও তাই আমাদের পুরো ভরে গেছে। ওটাকে ক্লিন করতে হবে, এখন আমি জানি না অফিসের পরে করব। আমরা কোথায় বলটা পাবো। আর হ্যাঁ হ্যাঁ পাবে, ওই দেখ একটা উঁচু জায়গা আছে, ওখানে তোর বিগ বলটা আছে। আমাদের একটা না বিগ বলটা, হ্যাঁ, স্নো মেল্ট করে যাবে আবার। এতক্ষণ পর স্নোফল স্টপ হয়েছে, এবার আমরা সবাই বেরিয়ে পড়েছি। আশেপাশে সবাই স্নো ক্লিন করছে, এবার আমরাও শুরু করব। এই যে সকালে এসছি, তারপরে আবার এতটা স্নো হয়েছে। এই যে পা ঢুকে যাচ্ছে স্নোতে, এগুলোতে। এই যে এটাতে আমি আগে এসেছিলাম, এতটা স্নো হয়েছে। এই যে অমিত যা স্টার্ট করেছে কিছুটা স্নো ওদিকে ক্লিন করার। আমি এখানে কিন্তু অনেকটা স্নো হচ্ছে, পা ফেলবে, ওয়াচ ইউ স্টেপ করে। হ্যাঁ ঠিক আছে বাবা। হ্যাঁ, অ্যাবির জন্য টু মাচ স্নো। আবি উঠে আয় বাবা, শরীর খারাপ হয়ে যাবে, উঠে আয়। এতক্ষণ ধরে স্নো হতে। আর চলে আয়, উঠে আয়। Hey,
লাস্ট 1 ঘন্টা চেষ্টায় এই জায়গাটা একটু ক্লিন করতে পেরেছি। সব স্নোগুলো এদিকে তো এটার হাইট বেড়েই যাচ্ছে। এখানে নিয়ে গিয়ে সব ডাম্প করছি। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে রাস্তাতে একটু বড় করে দেখাই, এই যে গাড়িটা স্টাক হয়ে গেছে। এবার এইটা ওকে আসতে হবে, সেই জন্য এই যে রাস্তার মধ্যে সবাই স্নো ক্লিন করে দিচ্ছে, তারপরেই গাড়িটা আসতে পারবে। সবাই মিলে অনেকক্ষণ ধরে চেষ্টা করছে রাস্তাটা ক্লিন করতে, তাহলেই গাড়িটা বেরোবে। গাড়িটা অনেকক্ষণ ধরে এরকম এমার্জেন্সি লাইট দিয়ে দাঁড়িয়ে আছে। আর ওখানে মোটামুটি যারা আছে সবাই আমি দেখে যাচ্ছি রাস্তার স্নো ক্লিন করে যাচ্ছে, না হলে পরে গাড়িটা আসতে পারবে না। এই যে 2 ঘন্টা চেষ্টায় আমরা শুধু এইটুকুনি জায়গা ক্লিন করতে পেরেছি। আর এই জায়গাটা সমস্ত ডাম্প করেছি। এখনও ওই রাস্তা অবধি, মেন রাস্তা তো খুঁজে পাওয়া যাচ্ছে না, রাস্তা কোথায় আর আমাদের বাড়ি কোথায় শেষ হয়েছে, তো সেইটা আবারও করতে হবে। তো এখন আমরা একটু ব্রেক নিয়ে আবার 3-4টের সময় আবার শুরু করব। চলো অ্যাবি, ডিনার খাবে? ঠিক আছে। ঠিক আছে না, চলো। আজকে অ্যাবিও খুব টায়ার্ড। আমাদের আউটসাইডে স্নো ক্লিন করতে অলমোস্ট প্রায় 2-2.5 ঘন্টা লেগেছে। তো ওই 2-2.5 ঘন্টা ও বাইরেই ছিল, কেন ও টায়ার্ড হয়ে গেছে আর কি। সন্ধ্যেবেলা পড়তে ঝিমোচ্ছিল। আমি বললাম চল তোকে তাড়াতাড়ি ডিনার দিই। আজকে ডিনারে খুব সিম্পল মেনু। এখানে হচ্ছে মেথি শাক বানিয়েছি, কালকে যে মেথি শাকটা কুটে রেখেছিলাম, আলু বেগুন দিয়ে মেথি শাক বানিয়েছি। আর এই ছোট ছোট চিংড়ি দিয়ে আলু দিয়ে একদম পাতলা ঝোল করেছি। এটা গরম গরম ভাতের সাথে খাবো। ডিনার কমপ্লিট করলাম। আজকে সবাই টায়ার্ড, মানে স্নো ক্লিন করে হচ্ছে খুব ভালো এক্সারসাইজ একটা, যেটা বুঝলাম আর কি। 2-2.5 ঘন্টা ধরে স্নো ক্লিন হয়েছে, মানে এই ফোল্ডারগুলোর ভালো এক্সারসাইজ হয়েছে মনে হচ্ছে আর কি। আর মানে প্রথমে যখন বেরিয়েছিলাম তখন ঠান্ডা লাগছিল, কিন্তু মোটামুটি 30 মিনিটস পরে আর ঠান্ডা লাগছিল না। তখন উল্টে কানাডায় আসার পরে এটা হচ্ছে সবথেকে বেশি স্নো আমাদের জন্য আর কি। আর এমনিতেও এটা বোধহয় লাস্ট 5 ইয়ার্সে এত স্নো হয়নি কানাডাতে, তো হয়েছে। অ্যাবি যখন খুব ছোট ছিল তখন আমার বাবা মা এসেও মনে ছিল সেই সময়টা, হ্যাঁ তখন ওরকম হয়েছিল, মানে 2 ফিট স্নো হয়েছিল তখন। মানে অ্যাবি এত পুচকে, মানে ওকে যদি এরকম করে ছেড়ে দেওয়া হয় ও পুরো স্নোর মধ্যে চলে যাবে। এখন ওই যেরকম ইনস্টাতে দেখায় বিভিন্ন রিলগুলোতে, একদম সেরকম হবে আর কি, পুরো একদম ঢেকে যাবে। আচ্ছা, ওরা আবার আজকে বলছে লেগ পেন করছে। ওর তো কালকে সকালবেলা স্কুল আছে, মানে ইন পার্সন স্কুল যাবে। তো সকালে এক্সাইটেড, ইন পার্সন স্কুল আফটার লং টাইম। ওদের আজকে ছিল হচ্ছে ছুটি দিয়েছিল, কিন্তু অ্যাসিঙ্ক্রোনাস ক্লাস, মানে ওদের এটা আগেও হয়েছে আর কি। মানে এরকম মানে ক্লাসের যা আছে, মানে ম্যাথস ক্লাস, সায়েন্স ক্লাস, সব কিছুর জন্য একটা ডেডিকেটেড করে স্লট আছে। ওই স্লটের মধ্যেই তুমি সব কিছু কমপ্লিট করো আর তারপরে তুমি সাবমিট করে দাও, কিন্তু কোনো টিচার থাকছে না আর কি সেরকম। তো সেটা অ্যাসিঙ্ক্রোনাস ক্লাসের কিছু দিয়ে দিয়েছিল, সেগুলো সবও কমপ্লিট করেছে। দুপুরবেলা 3টের মধ্যে সেটা কমপ্লিট করে সাবমিট করতে হবে এরকম ছিল, সেগুলো সব করেছে। চ বাবা, ইয়ার্নিং হচ্ছে, চলো। বড় বড় হাই তুলছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। কালকে আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট।